বাঙালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করতে চলেছি দই কাতলা। দই কাতলা করার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, সাথে আমি এখানে আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি দইটাকে নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ, নুন, জিরে আর লঙ্কা গুঁড়ো একসাথে আমি জল দিয়ে গুলে নিয়েছি। চলুন দেরি না করে ঝটপট রেসিপিটা তৈরি করে ফেলি। প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হিট হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট। ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমি যে একসাথে গুলে রেখেছিলাম জিরে নুন হলুদ, সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর ফাটিয়ে রাখা দইটা আমি দিয়ে দেব। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি সামান্য জল অ্যাড করে দেব। আমি দইয়ের বাটিটা ধুয়েই সামান্য জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পরে মশলার সাথে এটাকে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। ফোটানোর আগে আমি মাছগুলো দিয়ে দেব। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি দই কাতলা।